অবস্থা খুব খারাপ আসলো, পাও ব্যথা ছিল, কোমর থেকে পাও কুলা করিয়া আনছো। কোর পৰা আহিছে? শিলচর, করিমগঞ্জ শিলচর। বুঝলা কোমর ব্যথা কমছে? 99 কমছে। 99%। হেল্ল' ফ্ৰেণ্ডছ, নমস্কাৰ। আজি মোৰ ক্লিনিক পেইন এৱেজ চেণ্টাৰত বহুত দূৰৰ পৰা এজনী মহিলা আহিছে। কথা পাতিম, জানিম কি অসুবিধা লৈ আহিছিলে আৰু আজি কেনেকুৱা। নমস্কাৰ। নমস্কাৰ। কি নাম আপোনাৰ? হাফসা বেগম। কি কাৰণত আহিলে, কি অসুবিধাত আহিলে কওক। পাও ব্যথা ছিল, হ্যাঁ, কোমর থেকে পাও কোমর দিয়া পাওঁ। আচ্ছা, বহুত ব্যথা। বহুত ব্যথা ছিল। আমার কাছে কি অবস্থাতে আইছিলা? অবস্থা খুব খারাপ আসলো, যেমনে মানে কুলে করে আইছে। কেমনে আইছিলা? কুলে করে। আজকে হাইটটা দেখাও দেখি। ইয়েস, ভেরি গুড। হাঁটো। হাঁটতে পারো এখন? হাঁটতে পারি। সত্যি? সত্যি। মিশা তো না? মিছা নাই, হ্যাঁ, সত্যি হাঁটতে পারি। সত্যি হাঁটতে পারো। ভালো পাইছো এখন? ভালো পাইছি। পাওয়ার ব্যথা গেছে? কমছে। কোমর ব্যথা কমছে? কমছে। কত কমছে? 100-এ কত? 99 কমছে। 100-এ 99। 99। আগে তো খুব খারাপ আসলো অবস্থা, এখন খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। শিলচর থেকে কেমন লয়েছিলা? কুলো করে আনছি। কুলে করে? ট্রেনে উঠাইছি কুলো করে। এত ব্যথা? তো ব্যথা বাথরুমে নিতে হইলে কুলো করে নিতে লাগে। বহুত কষ্ট। বহুত কষ্ট। এখন ভালো। ভালো 99%। সত্যি? সত্যি। মিশা তো না? না। আমরা সার্জারি তো করি নাই, কাটা ফাড়া তো করি নাই। না। ছাড়ো ঢিলা, ঢিলা ছাড়ো। বাস। বাস, ঢিলা ছাড়ো। তামিল, এদিকে আসো। মা হাঁটতেছে, মারা দেখো, মারা দেখো। হ্যাঁ, ভালো। ভালো। কত ভালো? পুরো ভালো। সত্যি না মিশা? মিশা কিটা বলতাম না। হ্যাঁ, ভালো হয়ে গেছি, অসুস্থ বেশি আসলাম। ভালো ভালো। সত্যি তো? সত্যি।